হ্যালো গাইস, গুড মর্নিং। তো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে একটা রিকোয়েস্টেড স্নিজিং চ্যানেলের পার্ট 2 নিয়ে আসলাম। অনেক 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 রিকোয়েস্ট করেছো, যার জন্য আমি করতে এটা বাধ্য। আর যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছিলাম না, একটাই কারণ ছিল, কেন আগের ভিডিওতেও আমি বলেছি আর এই ভিডিওতে আবার বলবো যে দেখো তোমরা একটু প্লিজ ওয়েট করো, কেননা এখন কে আসলো না। তো সরি, একজন এসেছিলো গেটে, যার জন্যে আমাকে যেতে হলো ভিডিওটা একটু। তো চলো যাই হোক, যেটা বলছিলাম যে আমি প্লিজ প্লিজ তোমরা একটু ওয়েট করো, কেননা দেখো আজকাল তো আর স্কুল খুলছে না, আর যার জন্যে মোবাইলে অনলাইন ক্লাস হচ্ছে, আর একটা মোবাইলে অ্যাডজাস্ট করা প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে। তোমাদের রিকোয়েস্টে আমি ভিডিও বানাবো, তবে এতটা একটু ওয়েট করো প্লিজ, কেননা অনলাইন ক্লাস জয়েন হচ্ছে আমার ছেলে, তারপরে যে স্কুলে লেখাগুলো দিচ্ছে, হোমওয়ার্কগুলো সেগুলো করতে হচ্ছে, যার জন্যে আমি মোবাইলে ভিডিও বানাতে টাইম পেলাম না। রাত হয়ে গেলে ভিডিও বানানো যায় না, ছবিটা খুব একটা ক্লিন আসে না, যার জন্য আমি পারি না। তবে আমি যখনই চেষ্টা করব ভিডিওটা দেওয়ার জন্যে, তাই প্লিজ তোমরা একটু ওয়েট করো। আর চলো, আজকে সিঙ্গিং চ্যালেঞ্জের পার্ট 2, আর এটাই ভিডিও বানাবো আজকে। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি বকবক না করে আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আমি আগের বারে তো চেষ্টা করে 2বার করেছিলাম, এইবারে এটা দিয়ে করছি, আর দেখি এটা দিয়ে হয় কি না। আর এই ভিডিওটা বানাতে প্রচণ্ড কষ্ট লাগে, প্লিজ তোমরা আর রিকোয়েস্ট করো না যে পার্ট 3 বানাও বলে। প্রচণ্ড কষ্ট, বলে বোঝানোর মতন নয়। সর্দি চলে আসে জানো, এটার জন্য অ্যাকচুয়ালি আমার সর্দি নেই, যার জন্যে হচ্ছে না। আমি ট্রাই করছি, তবুও জানি না হবে কি হবে না, বলতেও পারবো না আমি। তো ময়ূরের পালকটা দিয়ে করলাম, কিছুতেই হলো না। তো দেখছি এবার লঙ্কা পাউডার দিয়ে হচ্ছে কি না, রেড চিলি পাউডার দিয়ে ট্রাই করি, যদি হয় দেখা যাক। তো দেখো রেড চিলি পাউডার 1 বাটি ভরে নিয়েছি, এটা দিয়ে ট্রাই করা যায়। জানি না চোখে যদি পড়ে যায় কী হয়, আমার তো ওটাই ভয় পাচ্ছে। বাপরে প্রচণ্ড ঝাঁঝ, নাক ফাক জ্বালা জ্বালা করছে জানো। আজ মনে হয় আমার 12টা বাজবে।
মাথা ব্যথা হচ্ছে। হাত জোর করছে, আমি আর পারবো না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। প্লিজ এই রিকোয়েস্টটা এখানে স্টপ করছি। তো ভাই আমার আর কি বলবো, প্রচণ্ড মাথার যন্ত্রণা চালু হয়ে গেছে। তো ভাই